হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি বেশ ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যেটা রিভিউ করব সেটা হচ্ছে গিয়ে ল্যাপ কিবোর্ড। এটা একটা ওয়্যারলেস কিবোর্ড বন্ধুরা, আপনি যদি দেখেন এটা একটা ওয়্যারলেস কিবোর্ড। আর এটাতে কিন্তু ওয়্যারলেস মানে কিন্তু তার নেই, মানে তার ছাড়া আপনি এই কিবোর্ডটা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। আর এই যে কিবোর্ডের যতগুলো কি রয়েছে সবগুলোই কিন্তু এখানে রয়েছে। আপনি চাইলে গেম খেলার জন্য আপ ডাউনের যে কি রয়েছে পারবেন, 1 2 3 4 5 6 7 8 9 10 বলেন, এরপর অ্যালফাবেট বলেন, আপনি সবই কিবোর্ডে রয়েছে। জাস্ট এটার তফাৎ হচ্ছে গিয়ে এটা একটা ওয়্যারলেস কিবোর্ড, এটাতে কোনো তার নেই। আপনি খুব সহজেই কিবোর্ডটা ব্যবহার করতে পারবেন, যেহেতু এটাতে তার নেই। আপনি এটা চাইলে এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করতে পারবেন, ঠিক আছে? তো এটা কোন ব্র্যান্ডের, প্রথমে আসি। এটার ব্র্যান্ড হচ্ছে কি এফোর্টেক। এফোর্টেকের আমি, আপনারা জানেন আমি ব্যক্তিগতভাবে এফোর্টেক ব্র্যান্ড খুব পছন্দ করি কিংবা ভালোবাসি। তো এই কিবোর্ডটা হচ্ছে গিয়ে এফোর্টেক ব্র্যান্ডের কিবোর্ড। আর এফোর্টেকের ব্র্যান্ডের মডেল নাম্বার হচ্ছে গিয়ে আপনার GR92। এফোর্টেক ব্র্যান্ডের মডেল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মার্কেটে এফোর্টেকের হাজার হাজার কিবোর্ড রয়েছে, সবগুলোর মডেল কিন্তু এক না। তো আমি বলবো আপনি যদি নিতে চান তাহলে GR92 এই মডেলের এফোর্টেকের কিবোর্ডটা দেখতে পারেন, নিতে পারেন আপনার কাজের সুবিধার্থে। এবার আসি এটার ব্যাটারি। যেহেতু এটা ওয়্যারলেস কিবোর্ড সুতরাং এটাতে ব্যাটারি লাগবে মাস্ট। তো আপনি চাইলে এটাতে পেন্সিল ব্যাটারি ব্যবহার করতে পারেন, বেশি না, 2টা পেন্সিল ব্যাটারি নিলেই হবে। সেক্ষেত্রে আপনার প্রতি মাসে হয়তো 20 টাকার মতো খরচ যাবে, ঠিক আছে? তবে আপনি যদি ব্যাটারি ঝামেলা না যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনি অন্য তার সহ যে কিবোর্ডগুলো আছে তার সহ কিবোর্ড দেখতে পারেন, ঠিক আছে? তার সহ কিবোর্ড আপনি দেখতে পারেন, এই হচ্ছে গিয়ে কথা। তো আমি ব্যক্তিগতভাবে বলবো আপনি এই কিবোর্ডটা দেখতে পারেন। GR92 মডেলের এফোর্টেকের এই কিবোর্ডটা যথেষ্ট ভালো। আমি নিজে অলমোস্ট প্রায় 5-6 বছর যাবত ব্যবহার করছি। আরেকটা জিনিস আপনাদের দেখে, এই যে স্ট্যান্ড, আপনি চাইলে কিবোর্ডটা যদি চান একটু উঁচা করে ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু এই যে স্ট্যান্ড দিয়ে আপনি কিবোর্ডটাকে দাঁড় করিয়ে দিতে পারেন এবং সহজেই কিন্তু উঁচা করে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকে এফোর্টেকের কিবোর্ডের রিভিউ। আশা করি আপনাদের উপকার আসবে এই ভিডিওটা।